সো হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো ওয়েলকাম টু আনাদার নিউ ভিডিও। সো আজকের ভিডিওতে আপনাদেরকে সুন্দর একটা গ্যাজেট সম্পর্কে আইডিয়া দিব এবং এটার দাম এবং এটা দিয়ে কি কি কাজ করা যায় আসলে সেটা সম্পর্কে ধারণা দিব। অ্যান্ড যেমনটা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি আনবক্স করে ফেলছি। তো এই হচ্ছে সেই ফোন হোল্ডার। তো এইটা হচ্ছে প্রতিটা বাইকের জন্য অবশ্যই দরকার এবং এটা কিন্তু অনেক কাজের। এছাড়া এটার সাথে এক্সট্রা সুবিধা পাবেন সেটা আমি একটু পরে জানাচ্ছি। অ্যান্ড প্যাকেটের ভিতরে হচ্ছে এইগুলো ছিল, বাকি যে যে জিনিসগুলো আর কি প্রয়োজন সেগুলো ছিল। তো এটা আর কি এখন হচ্ছে আমাকে বাইকের সাথে সেট করতে হবে। তো এইটার মেইনলি ফিচারটা হচ্ছে এইটা দিয়ে কিন্তু যেমন ফোনটা আপনি খুব সুন্দরভাবে এটাতে রাখতে পারবেন, যেটা বাইকের লুকিংটাও অনেক সুন্দর আসে এবং পাশাপাশি এটা দিয়ে আপনি হচ্ছে আপনার ফোনে চার্জ করতে পারবেন। সো এটা একটা ইউএসবি পোর্ট আছে। সো ইউএসবি পোর্ট থেকে আপনি যে কোনো একটা কেবল দিয়ে টাইপ বি হোক টাইপ সি হোক হোয়াট এভার আপনি চার্জ দিতে পারবেন। তো এইটা হচ্ছে এখন আমাকে সেট করতে হবে। সো সেট করাটা দেখাবো, প্লাস ব্যাটারি কানেকশনটা দেখাবো। তো সাথে থাকবেন অ্যান্ড অবশ্যই এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেন অ্যান্ড আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বাইক রিলেটেড আপডেট পাওয়ার জন্য। অ্যান্ড কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই হচ্ছে প্রোডাক্টটা অ্যান্ড এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং হচ্ছে খুব হ্যান্ডি একটা বাইক ফোন হোল্ডার। তো এটা হচ্ছে আমি এখন সেট করে নিব। সো গাইস, এবার আসেন হচ্ছে এটা ভালো নাকি খারাপ সেই সম্পর্কে। তো এটা আমি আগেই বলছি প্রিমিয়াম কোয়ালিটি। তো প্রিমিয়াম কোয়ালিটি এজন্য বলছি যে এটার বিল্ড কোয়ালিটিটা অনেক সুন্দর। তো অনেক দিন ইউজ করার পরও হচ্ছে আমি কোনো সমস্যা পাইনি, মানে এইটার জং ধরে না বা কোনো কিছু ভাঙ্গে না অত সহজে। শুধু একটা ক্ষতি হয়েছে আমার, তো উপরে একটা লবারের পার্ট আছে দেখতে পাচ্ছেন, তো ওই পার্টটা আর কি ছিঁড়ে গেছে। তো এটার হচ্ছে কোয়ালিটিটা এই জন্য ভালো যে অনেক ফোন হোল্ডার আছে দেখবেন যে কিছুদিন পর নষ্ট হয় অথবা ভেঙে যায়, খুলে যায় বা ঠিকমতো আটকে রাখতে পারে না ফোন। কিন্তু এটাই কিন্তু এই ধরনের কোনো প্রবলেম হবে না। আপনারা অনেক ভিডিওতে দেখে থাকবেন যে বাইক ফোন হোল্ডারে ফোন রাখা থাকলে সেখান থেকে চোর এসে টান দিয়ে খুলে নিয়ে যায়, কিন্তু এইটাই কিন্তু আপনার সেই ধরনের কোনো প্রবলেম হবে না। এটা আপনার চোরে টান দিয়েও খুলতে পারবে না, খুলতে হলে 2 হাত অবশ্যই লাগবে, 1 হাত দিয়ে টান দিয়ে আর কি খুলতে পারবে না, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারবো। অ্যান্ড এটা হচ্ছে আমি অলরেডি 4 মাস আগে নিয়েছি, তো 4 মাস পরে আর কি ভিডিওটা আপলোড করলাম। তো এতদিন ইউজ করার পরে একটা কথাই বলতে হচ্ছে যে এইটার যেই চার্জিং সিস্টেমটা আছে, মানে চার্জ দিলে আসলে কোনো ক্ষতি হয় কিনা ফোনের, এটা নিয়ে কিন্তু অনেকের দ্বিধা কাজ করে যে ব্যাটারি থেকে ফোনে আসলে চার্জ দেওয়া ঠিক কিনা। তো মেইনলি হচ্ছে আপনার যদি কোনো ইমার্জেন্সি সিচুয়েশন আসে যে আপনার ফোনে চার্জ দিতেই হবে, তখন আপনি এটা ইউজ করবেন। আদারওয়াইজ ইউজ না করাই ভালো, কারণ ব্যাটারি থেকে হচ্ছে ফোনে এটা দিয়ে কনভার্ট করে চার্জ দেওয়া হয়। সো এটা আমি জানি না, 100% শিওর না যে ক্ষতি হবে কিনা। আমি এই পর্যন্ত 4 থেকে 5 বার ফোনে চার্জ দিচ্ছি, কিন্তু সমস্যা হয় নাই, কিন্তু লং টাইম ইউজ করলে সমস্যা হতে পারে। তাই সাজেস্ট করবো যখন আপনার ইমার্জেন্সি প্রয়োজন হবে তখনই শুধু এটা ইউজ করুন। তো ইমার্জেন্সিতে ইউজ করার জন্য যেটা করবেন, সবসময় বাইকের সিটের নিচে একটা ইউএসবি কেবল রেখে দিবেন, তাহলে হচ্ছে আপনি প্রয়োজনে সেটা ইউজ করতে পারবেন। নাইলে কেবল খুঁজে পাবেন না, দেখা যাচ্ছে যখন ইমার্জেন্সি দরকার তখন আর কি ফোনে চার্জ দিতে পারবেন না অপশন থাকলেও। তাই আমি যেটা করছি হচ্ছে আমি একটা শর্ট কেবল নিয়ে রাখছি, গাড়ির সিটের নিচে রেখে দিছি। তো যখন দরকার হয় তখন আর কি ওইখান থেকে ইউজ করি। পাশাপাশি এটার আরেকটা সুবিধা হচ্ছে আপনি বাইক চালানো অবস্থায় পকেটে ফোন রাখার থেকে এখানে রাখলে হচ্ছে আপনি যদি লং ট্যুরে যান সেক্ষেত্রে আপনার গুগল ম্যাপ ইউজ করার প্রয়োজন পড়তে পারে। তো
তো গুগল ম্যাপ হচ্ছে সামনে থাকলে দেখতে সুবিধা হয় এবং আপনার বাইক চালাইতে সমস্যা হবে না। যেটা আপনি পকেটে রাখলে ফোন যদি পকেটে রাখেন সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। তো এটা হচ্ছে সামনে থাকলে খুব সহজে আপনি রোড দেখে যেতে পারবেন, এটা একটা সুবিধা। এবং ইমার্জেন্সি সিচুয়েশনে আপনি হচ্ছে ফোনে চার্জ দিতে পারবেন। এই দুইটা সুবিধা আপনি এটাতে পাবেন এবং প্রত্যেক বাইকে আপনার এটা প্রয়োজন। অ্যান্ড অলরেডি আমার বাইকের হচ্ছে হোল্ডারের ব্যাটারি কানেকশন দেওয়া শেষ, ডিরেক্ট ব্যাটারি থেকে কানেকশন দিতে হবে। এখন আর কি এটা টেস্ট করে দেখব যে এটাতে আসলে কাজ হয় কি না, ফোনে চার্জ দেওয়া যায় কি না। তো অবশ্যই বলে রাখি, এখানে কিন্তু হচ্ছে একটা স্টিকার পাওয়া যায় প্যাডের মতো, খুব সফট। এটা এখানে এভাবে লাগাই নেবেন, তাহলে আপনার ফোনে কোনো ক্ষতি হবে না, দাগ পড়ার সম্ভাবনা থাকবে না। অ্যান্ড গাইস, এইখানে হচ্ছে ইউএসবি পোর্ট, আর পোর্টের উপরে ঠিক উপরে দেখবেন যে সুইচটা আছে, অ্যান্ড সুইচটা অন করলে একটা লাইট জ্বলে। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা সুবিধা, এটা ওয়াটারপ্রুফ। সো এখানে আপনার পানিতে নষ্ট হওয়ার কোনো ভয় নাই। আপনি এটার মুখের কভারটা লাগাই রাখলে পানি ঢুকতে পারবে না, এবং সুইচটা অফ করে রাখলে আপনার ব্যাটারি কোনো সমস্যা হবে না, ব্যাটারি ক্ষয় হবে না, ব্যাটারি চার্জ শেষ হবে না। তো অলরেডি আমার লাগানো শেষ অ্যান্ড সব কিছু ঠিকঠাকই মনে হচ্ছে। এখন হচ্ছে ফোনটা একটা হোল্ড করে দেখি কেমন দেখায়। অ্যান্ড গাইস, এবার বলে দেয় এটার দাম নিছিল আমার কাছ থেকে 300 টাকা। সো এর থেকে কম দামেও পাওয়া যায়, কিন্তু ওইগুলো নেবেন না, ফোনের ক্ষতি হতে পারে। আপনার চেষ্টা করবেন এটার একটা স্ক্রিনশট দিয়ে সেম এইটাই নেওয়ার, কারণ এটা আমি 4 মাস ইউজ করে ভালো রেজাল্ট পেয়েছি। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। টিল দেন সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।